হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি z44 MOSFET। তো আজকে এটি দিয়ে আমরা অ্যাম্পলিফায়ার করে দেখাবো আপনাদেরকে। তো এটি দিয়ে কীভাবে অ্যাম্পলিফায়ার তৈরি করতে হয়, তো এটি কোথায় পাবেন, তো এটি যে কোনো ইলেকট্রনিক দোকানে পেয়ে যাবেন, 35 থেকে 40 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এটির সাথে আমাদের একটি লাগবে অবশ্যই হিটসিং। তো অবশ্যই আপনার হিটসিং লাগিয়ে নেবেন, নাহলে অবশ্যই আইসিটি নষ্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই আইসি নিরাপত্তার জন্য একটি হিটসিং লাগিয়ে নেবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমরা একটি হিটসিং লাগিয়ে নিলাম। তো এরপরে আমাদের লাগবে একটি 1K রেজিস্টার, দেখতে পাচ্ছেন 1K রেজিস্টার নিলাম। তো এরপর আমাদের লাগবে একটি ক্যাপাসিটার 1 অ্যাম্পিয়ার 50 ভোল্ট একটি ক্যাপাসিটর লাগবে। তো এরপরে আমাদের লাগবে দুইটি ব্যাটারি, মোবাইল ব্যাটারি। তো এরপরে আমাদের লাগবে একটি স্পিকার, দেখতে পাচ্ছেন একটি ছোট স্পিকার নিলাম। তো এরপরে আমাদের লাগবে ইনপুট করার জন্য একটি তার। তো চলুন একে একে আমরা কানেকশনগুলো দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ 1K রেজিস্টার 1 নাম্বার পিন এবং 2 নাম্বার পিনে লাগিয়ে নেবেন 1K রেজিস্টারটি। মনে রাখবেন 1K রেজিস্টার 1 নাম্বার পিন এবং 2 নাম্বার পিনে লাগিয়ে নেবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটরের যে প্লাস পয়েন্টটি সেটি আপনারা 1 নাম্বার পিনে লাগিয়ে নেবেন এবং মাইনাস পয়েন্টটি আপনারা রেখে দিবেন বাইরে। তো যেভাবে আমি কানেকশন দেখা দিচ্ছি, তো এইভাবে আপনারা কানেকশন দিয়ে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ক্যাপাসিটর কানেকশন দেওয়া শেষ। তো এরপরে আমরা ব্যাটারি কানেকশন দিয়ে দেব। তো এখানে ইনপুট আপনারা 7 ভোল্ট দিয়ে দিবেন, 7 থেকে 8 ভোল্ট 12 ভোল্ট দিলেও চলবে। তো আমরা দুইটি ব্যাটারি মিলে আমরা 7 ভোল্ট তৈরি করব। সেজন্য ব্যাটারি একটি প্লাস একটি মাইনাস একসাথে আমরা জুড়ে দেব। অপর প্রান্তে একটি প্লাস একটি মাইনাস রেখে দেব, তাহলে আমাদের 7 ভোল্ট হয়ে যাবে। তো চেক করে দেখি আমাদের 7 ভোল্ট হয়েছে কিনা। তো 7 থেকে 12 ভোল্ট দিলে চলবে, আমি 7 ভোল্ট দিলাম, দেখতে পাচ্ছেন 7.5 ভোল্ট দেখাচ্ছে। তো আপনারা চাইলে পাওয়ার সাপ্লাই ব্যবহার করতে পারেন। তো এরপর আমাদের এই স্পিকারের কানেকশন দিয়ে দেবো, দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমরা ইনপুটের কানেকশন দিয়ে দেবো। তো ইনপুটে এখানে 3টি তার আছে, 3টি তারের মধ্যে আমাদের 2টি তার লাগবে। তো গ্রাউন্ডটি প্রথমে দেখতে পাচ্ছেন 3 নাম্বার পিনে লাগিয়ে নেবেন, ইনপুটের গ্রাউন্ডটি। সাদা তারটি আপনারা 3 নাম্বার পিনে লাগিয়ে নেবেন এবং অপর প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপাসিটরে মাইনাস পয়েন্টে আপনারা একটি ইনপুটের কানেকশন দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমরা ইনপুটের কানেকশন দেওয়া শেষ, অডিও ইনপুটের কানেকশন। তো এরপর আমরা দেখতে পাচ্ছেন স্পিকারের একটি যে কালো তারটি, ওইটি আপনারা মাঝখানে পয়েন্টে লাগিয়ে নেবেন। তো যে কোনো একটা স্পিকারের কানেকশন আপনারা মাঝখানে দিয়ে দেবেন, মাঝখানে পিনে। তো যে কোনো একটি কানেকশন দিলে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন ব্যাটারি যে মাইনাস পয়েন্টটির অর্থাৎ নেগেটিভ পয়েন্টটি, সেটি আপনারা 3 নাম্বার পিনে লাগিয়ে নেবেন। নেগেটিভ পয়েন্টটি 3 নাম্বার পিনে লাগিয়ে নেবেন, মনে রাখবেন। তো এরপরে দেখতে পাচ্ছেন প্লাস পয়েন্টটি সরাসরি আপনারা স্পিকারে লাগিয়ে নেবেন। যে প্লাস পয়েন্টটি আছে সেটি আপনারা স্পিকারে সরাসরি লাগিয়ে দিবেন। তো তাহলে আমাদের কাজ শেষ। তো দেখতে পাচ্ছেন আমাদের কাজ শেষ, প্রায় কমপ্লিট। তো চলুন আমরা দেখি আমাদের কাজ করে কিনা স্পিকারটি।